আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে 10টি দেশি মুরগি পালন করতে কি পরিমাণ খরচ হবে এবং কি পরিমাণ ডিম আপনি উৎপাদন করতে পারবেন, এছাড়াও কি কি ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন বা কোন কোন রোগবালাই আপনার মুরগিকে আক্রান্ত করতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলি, আপনি যদি আমার ভিডিওর প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি সবসময় দেশি মুরগি সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক দেখুন, সাধারণত দেশি মুরগি পালন একটি লাভজনক পেশা আমি বলবো। যদি আপনি বাড়িতে ডিম এবং মাংসের চাহিদা পূরণ করতে পারেন, তার জন্যও কিন্তু দেশি মুরগি পালন করা খুব সহজ। তো যাই হোক, আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো যে আপনি যদি খুব ছোট্ট পরিসরে সাধারণত আপনার পরিবারের যে মাংস এবং ডিমের চাহিদা রয়েছে সেটি পূরণের উদ্দেশ্যেও দেশি মুরগি পালন করেন, সেক্ষেত্রে সাধারণত 10টি মুরগি দিয়ে আপনি শুরু করতে পারেন। তো এখন আসা যাক এই 10টি মুরগি বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত, মানে 6 মাস বয়স অবধি কী পরিমাণ খাবার খাবে বা খরচ হতে পারে তার একটি সাম্যক ধারণা আমি আপনাদেরকে দেই। তো এইখানে আরেকটি বিষয় রয়েছে, যা হচ্ছে যে আপনি এই মুরগিকে দুইভাবে পালন করতে পারেন। একটি হচ্ছে উন্মুক্ত বা খোলা পরিবেশে, আরেকটি হচ্ছে বদ্ধ বা খামারে আবদ্ধ করে। ঠিক আছে? তো এই দুইটি পদ্ধতির মধ্যে খোলা বা মুক্তচারণ পদ্ধতি যেটি, এটিতে লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এ পদ্ধতিতে কিন্তু খরচের পরিমাণ খুবই সামান্য। শুধু আপনাকে যা করতে হবে, প্রথমে বাচ্চা অথবা ডিম কিনে এনে যে কোনোভাবে আপনি ইনকিউবেটরে দিয়ে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চাগুলোকে লালন পালন শুরু করতে পারেন। তারপর দেখা যায় যে 6 মাস বয়স হলে কিন্তু সেগুলো ডিমে চলে আসে। তো এখন ধরা যাক যে আপনি যদি ডিম কেনেন বা ইনকিউবেটর থেকে ফুটিয়ে কাউ থেকে নেন, তাহলে সেক্ষেত্রে আপনার কি পরিমাণ খরচ হতে পারে। তো দেখা যায় যে আপনার একটি ডিমের বাচ্চা ফুটিয়ে নিতে হ্যাচারি মালিক আপনার থেকে সর্বোচ্চ 3 থেকে 5 টাকা নিতে পারে একটি বাচ্চা ফুটিয়ে নিতে। আবার আপনি যদি কোনো বাচ্চা সংগ্রহ করেন দেশি মুরগির, সেক্ষেত্রে বাচ্চার দাম 30 থেকে 40 টাকার মধ্যে থেকে যায়। তো 10টি বাচ্চা যদি আপনি সংগ্রহ করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, ধরুন 30 টাকা করে, তাহলে 300 টাকা অলরেডি খরচ হয়ে যাবে আপনার। ঠিক আছে? তো এরপর যদি আপনি ডিম কেনেন, সেক্ষেত্রে ডিমের দাম অনুসারে দেখা যায় যে যদি 15 টাকা করে হয় তাহলে 150 টাকা। ঠিক আছে? 10টা ডিমের দাম। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা 50-50 থেকে যায়, বা 10টি ডিমে 5টি, 7টি, 9টি বাচ্চাও ফুটে বের হতে পারে, আবার 10টিও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটা সংশয় থেকে যায়। কিন্তু যদি আপনি বাচ্চা কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাটাই একদম সঠিক থাকছে। ঠিক আছে? তো 300 টাকার যদি বাচ্চা হয়, তাহলে আপনার প্রথম দিনে কি পরিমাণ খাবার খেতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার সর্বোচ্চ প্রথম দিনে 5 থেকে 10 টাকার খাবার খাবে। বাচ্চাগুলো ছোট যে ফিড পাওয়া যায় বাজারে, অথবা আপনার বাড়িতে যদি খুদ থাকে চালের ভাঙা অংশ ছোট, সেটি আপনি খাওয়াতে পারেন। তো দেখা যায় যে 1 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি এই খুদটা কন্টিনিউ করতে পারেন বা ছোট ফিড। এর পাশাপাশি অন্য কোনো কিছু খাবার না দিলেও চলবে। আর যদি দেন তাহলে ছোট ভাত মানে একটু নরম করে দিতে পারেন, সেগুলোও কিন্তু বাচ্চা খুব সহজেই খেয়ে নেবে। তো এভাবে আপনি 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে পারবেন এই খুদ। তারপরে আপনাকে কিন্তু বড় ধরনের খাবার দিতে হবে, বিশেষ করে মিক্সচার অথবা এর সাথে যে চাল রয়েছে সম্পূর্ণ গোটা চাল, এই চালগুলো কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। তো এর মধ্যে আরেকটি জিনিস, সেটি হচ্ছে যে আপনাকে ব্রুডিংয়ের একটা ব্যবস্থা করতে হবে। সেই ব্রুডিং বাবদ আপনাকে যদি 1 মাস আমি হিসাব করি, যদি যেহেতু 1 মাস লাগে না, আপনি 14 দিন ব্রুডিং করলেই এনাফ বাচ্চার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল কত আসতে পারে 14 দিনে? সর্বোচ্চ 50 টাকা ধরলাম আমি। তাহলে 350, আর যে খাবারটা খাবে দেখা যায় যে আপনার এই 15 দিনে সর্বোচ্চ আপনার 100 টাকা খাবার খাবে সর্বোচ্চ। যে ছোটো বাগানের যে খাবার ফিড রয়েছে সেটি যদি দেন, তাহলে মোটামুটি দেখা যায় যে
50 আর এই দিকে ধরেন 50, 100 আর ওইদিকে 300, তাহলে মোট 400 টাকা কিন্তু অলরেডি আপনার ধরেন 1 মাসের একটা কোস্ট আপনি ধরতে পারেন যে 400 টাকা বাচ্চা সহ আপনার মোটামুটি খরচ হতে পারে। এরপর যখন বাচ্চাগুলো 1 মাস পার হয়ে যাবে তখন খাবারের পরিমাণ একটু কিন্তু বেশি লাগবে। তো দেখা যায় যে সেক্ষেত্রে আপনার 20 গ্রাম হয়তোবা একটা মুরগি খেতে পারে, 20 গ্রাম সর্বোচ্চ, একটা বাচ্চা 20 গ্রাম সর্বোচ্চ খাবার খেতে পারে দিনে। তো এরপর যখন 2 মাস বয়স হয়ে যাবে তখন আপনাকে বড় ধরনের যে ফিডগুলো রয়েছে এই ফিডগুলো আপনাকে দিতে হবে। তবে প্রাপ্তবয়স্ক মানে 2 মাসের পর থেকে আপনাকে এই বড় যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রোভাইড করতে হবে, মিক্সচার, তারপর ধান, এই ধরনের যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনাকে প্রোভাইড করতে হবে। তো সেক্ষেত্রে সর্বোচ্চ যেহেতু 6 মাসে ডিম দেয়, তবে 6 মাস লাগে না, 5.5 মাসেই অনেক মুরগি ডিমে চলে আসে। তো দেখা যায় যে 1 মাস বয়সের পর থেকে আপনাকে খাবারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলেও দিতে পারেন, আবার যেরকম রয়েছে এরকমই দিতে পারেন। তো দেখা যায় যে একটি মুরগি 20 থেকে 25 গ্রাম খাবার কিন্তু আপনি চাইলে দিতে পারেন। তো আমি বলবো যদি আপনি ছেড়ে দিয়েই পালন করেন তাহলে শুধুমাত্র সকালবেলা ঘর থেকে বের হলে সামান্য পরিমাণ খাবার দিয়ে দেবেন, আবার দুপুরবেলা যখন বাড়িতে আসবে তখন আবার একটু খাবার আপনি ছিটিয়ে দেবেন। বিশেষ করে আমাদের খাবারের যে উচ্ছিষ্ট অংশ থাকে তার সাথে কিছু পরিমাণ চাল অথবা গম দিতে পারেন আপনি, ঠিক আছে? সেক্ষেত্রে দেখা যায় যে আপনার খাবারের কোস্টটা কিন্তু খুবই কম আসবে খাবারের কোস্ট। তো 6 মাস অবধি আপনার 10টা মুরগির ভিতরে কিন্তু অবশ্যই এখানে আপনাকে 2টা মোরগ রাখতে হবে। 2টা মোরগ রাখলে আপনার প্রত্যেকটা ডিমই ফোটার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে 2টা মোরগ, 8টা মুরগি। তো এখন যেহেতু 6 মাস পর্যন্ত আপনাকে পালন করতে হবে, সেক্ষেত্রে ওই দিকে ধরুন 400 টাকা, আর খাবার খরচ বাবদ আপনি সর্বোচ্চ ধরেন 400 টাকা 6 মাসে। যেহেতু আমি বলেছি খাবারের পরিমাণ খুবই কম লাগবে আপনার যদি ছেড়ে দিয়ে পালন করেন, তাহলে বাকি 4 মাসে আরও ধরেন 400 টাকা। তো সেক্ষেত্রে আমি বলবো যে মোট 800 টাকা খরচ হবে আপনার 6 মাসে, মানে ডিম আসা পর্যন্ত 10টা মুরগির পিছনে আপনার 800 টাকা মোটমাট খরচ হবে যদি আপনি ছেড়ে দিয়ে পালন করেন সেক্ষেত্রে, ঠিক আছে? তো 6 মাস পরে এই যে 8টি মুরগি রয়েছে বা মুরগি থাকবে, সেই মুরগির কি সবগুলোই ডিমে আসবে নাকি আরও দেরিতে যাবে, এই বিষয়টা নিয়ে একটু কনফিউশনে থাকেন। আবার বলেন সব সময় ডিম দেয় না কেন, প্রত্যেক দিন ডিম দিবে 8টা করে, বিষয়টা এরকম না। দেশি মুরগি এক নাগারে ডিম দেওয়ার স্বভাব খুবই কম বলা চলে। দেখা যায় যে কখনো এক নাগারে 2 দিন দিবে, তারপরে একদিন গ্যাপ দিয়ে আবার একদিন দিবে, তারপর আবার একদিন গ্যাপ দিতে পারে, তো এই রকম হবে, ঠিক আছে? তো আমার যে এখন 9টি মুরগি রয়েছে আপনারা জানেন, এই মুরগির থেকে আমার প্রায় এখন আমার হিসাব অনুযায়ী এখন পর্যন্ত 97 মানে 97টা ডিম আমি পেয়েছি। এখনও কন্টিনিউ আছে, ডিমগুলো পাচ্ছে। আবার কিছু ডিম কিন্তু খেয়ে ফেলেছি, সেটার হিসাব আমার এক্স্যাক্টলি জানা নাই। তো আমি বলছি যে আমার এই 9টা মুরগি থেকে এখন পর্যন্ত 100+ ডিম কিন্তু আমি পেয়েছি। এই প্রায় 2 মাস হচ্ছে, 2 মাসের মধ্যে কিন্তু আমি অলরেডি 100+ ডিম পেয়েছি, এবং পার ডে 9টা মুরগি থেকে অ্যাভারেজে আমি 6টি করে ডিম পাই প্রত্যেক দিন, ঠিক আছে? 9টি মুরগি থেকে 6টি বা 5টি, কখনো 8টা ডিমও একদিনে আমি পেয়েছি। তো যাই হোক, বিষয়টা হবে এই রকমই যে আপনি যে প্রত্যহ ডিম পাবেন বিষয়টা কিন্তু এরকমও না। তবে আপনার বাড়ি থেকে ডিম যে ফুরাবে না এইটি আমি বলতে পারি, যদি আপনি এটা কন্টিনিউ করেন। 8টি মুরগি যদি আপনার বাড়িতে থাকে আশা করা যায় যে আপনার বাড়ি থেকে ডিমগুলো ফুরাবে না। তো দর্শক, আশা করি মোটামুটি একটি ধারণা পেয়েছেন যে আপনি দেশি মুরগি পালন করলে কী পরিমাণ খরচ হতে পারে।